আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের কুমিল্লার টমসম ব্রিজে আর ইজ জেনুইন লেদার। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে নামটা দেখিয়ে দিয়েছি। আমি এখন চলে যাচ্ছি। তো ভাইয়া অনেক দিন যাবৎ বলতেছিল ভাইয়ার শোরুমে যাওয়ার জন্য, তো চিন্তা করলাম যাই আজকে দেখি। তো গিয়ে দেখলাম এত সুন্দর সুন্দর কালেকশন, যা দেখে আমার নজর একদম অন্যদিকে যাচ্ছেই না। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কুমিল্লা শহরে আর কোথাও পাবেন না। আপনারা আরে জেনুইন লেদারে আসলে অবশ্যই এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ পাবেন, সাইড পার্টস পাবেন। ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর চামড়ার বেল্ট আছে, তারপর মানি ব্যাগ আছে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল জুতো আছে। তো আর 9 ঢাকা, আর 9 চট্টগ্রাম, আর 9 সিলেট, আপনারা চলে আসুন কুমিল্লায় টমসম ব্রিজ আর এই জেনুইন লেদারে। আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের জুতা, যা আপনাদের নজর কেড়ে নেবে। এত সুন্দর জুতা আমি কিন্তু কুমিল্লা শহরে আর কোথাও দেখিনি, একমাত্র আরে জেনুইন লেদারে পেয়ে যাবেন আপনারা। তো দেখতেই পাচ্ছেন জুতাগুলো দেখতে কত সুন্দর। ওনাদের কিন্তু অরিজিনাল চামড়ার জুতা, এগুলো প্রত্যেকটা জুতা কিন্তু ওনাদের নিজেরা তৈরি করে চামড়া দিয়ে। আমাদের সকল কাকারা, মামারা, ভাইয়ারা সবাই কিন্তু চলে আসবেন আরে জেনুইন লেদারে। আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর ভালো মানের জুতা। দেখুন প্রত্যেকটা জুতার প্রাইস বেশি না। এক একটা জুতার প্রাইস 3,000 টাকা থেকে শুরু করে 4,000 টাকার ভিতরে। আপনারা আসবেন, না ভালো লাগলে সেটা আপনাদের বিষয়, আসবেন এসে দেখে অবশ্যই আপনারা পছন্দ হলে নিয়ে যাবেন। ভাইয়ার দোকানে কিন্তু একবার যদি বলেন যে কুমিল্লা বেসপুর থেকে এসেছেন, বা যদি বলেন ইভা লাইফস্টাইল থেকে এসেছেন, তাহলে ভাইয়া অবশ্যই চিনবে। তো আপনারা এসে নিজে দেখে চয়েস অনুযায়ী জুতা নিয়ে যেতে পারবেন। এত সুন্দর জুতা কিন্তু আমি এর আগে কুমিল্লা শহরে কোথাও দেখি নাই। প্রত্যেকটা জুতার কালেকশন আমার খুব ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বেল্ট, যে বেল্টগুলো আপনাদেরকে নজর কেড়ে নিবে। এত সফট, এত সুন্দর কোয়ালিটি ফুল বেল্ট। আপনারা সবাই ভাইয়ার আর এই জেনুইন লেদার শোরুমে চলে আসবেন, এসে আপনাদের যেটা চয়েস হয় সেটা দেখে নিয়ে যেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বেল্টের প্রাইসগুলোও কিন্তু বেশি না, অনেক অনেক কম প্রাইসে এত অরিজিনাল বেল্ট। আপনারা আমার ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর। প্রত্যেকটা বেল্টের কালার কিন্তু ওয়াও, জাস্ট লুকিং লাইক এ ওয়াও। দেখেন প্রত্যেকটা বেল্টের কালার, তারপর বেল্টগুলা দেখুন কত সুন্দর। প্রত্যেকটা বেল্টের সেলাইয়ের ডিজাইনটাও কিন্তু সেই। আপনারা একবার হলেও এসে দেখে যাবেন, আপনাদেরকে বলতেছি। তো দেখুন প্রত্যেকটা আপনাদের মানি ব্যাগ, যে কত সুন্দর মানি ব্যাগের ডিজাইনগুলো দেখুন। তারপর ওপরে কিন্তু দেখুন প্রত্যেকটাতে কিন্তু অনেক সুন্দর কালার আছে। আপনারা এসে দেখে নিজেরা চয়েস অনুযায়ী নিয়ে যেতে পারবেন। 600 টাকা থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর মানি ব্যাগ। দেখুন প্রত্যেকটা মানি ব্যাগের ডিজাইন আমার খুব ভালো লেগেছে। দেখুন, এই তো আমি আপনাদেরকে প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। তারপর মানি ব্যাগের যে আপনারা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড নেবেন, বা প্রয়োজনীয় আমাদের অনেক কার্ডে নিতে হয় ব্যাগে, দেখা যাচ্ছে এগুলো সবগুলাই ক্যারি করতে পারবেন মানি ব্যাগটাতে। তো দেখুন প্রত্যেকটা মানি ব্যাগে কিন্তু খুব খুব সুন্দর। প্রত্যেকটা মানি ব্যাগের কালার কিন্তু অস্থির, আমার কিন্তু খুব ভালো লেগেছে। অনেক ভাইয়ারা আছেন যারা প্রবাসে যাবেন, তাদের জন্য এই সুন্দর কমফোর্টেবল মানি ব্যাগগুলো খুব ভালো হবে। তারপর দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইয়াদের পাসপোর্ট রাখার জন্য অনেক সুন্দর সাইড ব্যাগ। যারা বিদেশে ভ্রমণ করেন, যারা বাংলাদেশে ভ্রমণ করেন, তাদের জন্য কিন্তু এই সুন্দর সাইড ব্যাগটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই ব্যাগটা 1200 টাকা থেকে শুরু করে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ব্যাগগুলো হচ্ছে কত সুন্দর ব্যাগ দেখুন। আমি এই ব্যাগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগের ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই ব্যাগগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 2,999 টাকা থেকে শুরু করে 3,000 টাকার আছে, 4,000 টাকার আছে। আপনারা ঠিক যেই ধরনের ব্যাগ চাচ্ছেন সেইটাই পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ আর এই জেনুইন লেদারে।
তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ব্যাগের কালারই কিন্তু খুব চমৎকার, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। আর এই ব্যাগগুলো হচ্ছে বড় যাদের বেবি আছে তাদের জন্য এই বড় ব্যাগগুলো খুব ভালো, কারণ বাচ্চাদের দেখা যাচ্ছে যে দুধ নিতে হয়, ডাইপারের প্যাকেট নিতে হয়, তারপর দেখা যাচ্ছে পানির বোতল নিতে হয়। তো এই জন্য আমাদের এই বড় ব্যাগগুলো খুব সুন্দর। আর এগুলো হচ্ছে সাইড ব্যাগ। তো এই সাইড ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন 1200 টাকা থেকে শুরু করে 1300-1400 এর। তো আপনারা এসে অবশ্যই দেখে যাবেন, সাথে করে নিয়েও যাবেন, চোখ কিন্তু সরাতেই পারবেন না। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন জুতাগুলো, প্রত্যেকটা জুতা কিন্তু সেই অস্থির জুতা, কি সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইনের জুতা আপনারা একবার। তো দেখুন প্রত্যেকটা জুতার কালেকশন, যারা জামাই বিয়ে করতে যাবেন তারা কিন্তু এত সুন্দর ডিজাইনের জুতাগুলো নিয়ে যাইতে পারেন। বিয়েবাড়িতে দেখবেন আপনার জুতার দিকেই সবাই তাকিয়ে থাকবে, আপনার দিকে না, এত সুন্দর জুতা। তো ছোটোবেলায় যখন আব্বু বিদেশ থেকে আসতো তখন দেখতাম আব্বুর পায়ে এই সুন্দর জুতাগুলা। তো যারা বিদেশি ভাইয়ারা, কাকারা, মামারা যারা যারা আছেন তাদেরকে বলতেছি এই জুতাগুলা কিন্তু অনেক সুন্দর, চাইলে আপনারা বিদেশে যাওয়ার সময় এই জুতাগুলো নিয়ে যেতে পারেন, অবশ্যই অনেক বছর টেকসই হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জুতার কিন্তু কালার অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের জুতা। তো দেখুন এই কালার যারা পছন্দ করেন তারাও কিন্তু এই কালারের জুতাটা নিতে পারেন। এটা হচ্ছে লাল খয়েরি টাইপের। আর দেখুন এই সুন্দর এই জুতার ডিজাইনটাও কিন্তু অনেকটা সুন্দর। তো যাই হোক, আমি আর কি বলবো আপনাদেরকে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা এসে নিয়ে যাইতে পারেন। তো এই জুতার ডিজাইনটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, কারণ এই জুতার ডিজাইনটা খুবই সুন্দর। আর প্রাইসও কিন্তু তেমন না, 3000 টাকা, 3000 টাকার আছে, 4000 টাকার আছে। আপনারা ঠিক যেই প্রাইজে নিতে চাচ্ছেন বা যেই ধরনের জুতা আপনাদের চয়েস হচ্ছে সেই অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো দেখুন এই জুতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো রমজান মাসে আপনাদের রোজাগুলা কেমন কাটতেছে? তো আপনারা যারা আমার ভিডিও মিস করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে না জানালে আমি বুঝবো কীভাবে আপনারা যে আমার ভিডিওগুলো মিস করবেন। তো দেখুন কি সুন্দর জুতা। আরে বাবা রে বাবা, আমার তো মন চাইতেছে পুরো শোরুমের অর্ধেক জুতাই আমি বাসায় নিয়ে যাই, কি করবো। মানে আমাদের মেয়েদের জুতাও কিন্তু এত সুন্দর নাই, ছেলেদের এত সুন্দর ডিজাইনের জুতা। তো দেখুন প্রত্যেকটা ব্যাগের কালেকশন অনেক সুন্দর, প্রত্যেকটা জুতার কালেকশন অনেক সুন্দর, আপনাদের নজর কেড়ে নেবে এই জেনুইন লেদার। তো আমার মির্জা ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আমাদের জন্য এত সুন্দর কফি বানাচ্ছে ভাইয়া, নিজের হাতে ভাইয়া কফি বানাচ্ছে। কফিগুলা খেয়ে আমার তো মুখে লেগে আছে, মানে ভাইয়া যে এত মজার কফি বানাতে পারে সেটা কিন্তু জানতাম না। তো ভাইয়া কিন্তু চাইলে কফির ব্যবসাটাও চালু করতে পারে, কারণ কফিটা কিন্তু ভাইয়া বেশ বানায়। তো দেখুন মানিব্যাগের কালারটা কি সুন্দর। তো দেখুন মানিব্যাগের কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সেই, জাস্ট লুকিং লাইক এ ওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটাকে সাপোর্ট করতে ভুলবেন না। আমার মির্জা ভাইয়ার জেনুইন লেদার আপনারা দ্রুত চলে যান, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন অনেক জুতো। তো কি সুন্দর পার্স, আপনারা যারা ঈদ উপলক্ষে সাইড পার্স নিতে চাচ্ছেন, মানি ব্যাগ নিতে চাচ্ছেন, বেল্ট কিনতে চাচ্ছেন, জুতা নিতে চাচ্ছেন, অবশ্যই আমার মির্জা ভাইয়ার দোকানে চলে আসবেন। জেনুইন লেদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।